ওই দেখো দূরে নীলগিরি পাহাড় দেখা যাচ্ছে। তো উড়িষ্যার নীলগিরি পাহাড় আছে না, ওই দেখো দূরে দেখা যাচ্ছে। তো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ গাড়ির মধ্যে খাওয়া দাওয়া চলছে। কারণ হচ্ছে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, আমরা সকাল সকাল উড়িষ্যা থেকে বেরিয়ে পড়েছি। তো এই দেখো বিশাল বিশাল আমরা সবাই খাওয়া দাওয়া করছি। তো খাবার দাবার বাড়ি থেকেই পাঠিয়ে দিয়েছিল আমাদের সঙ্গে, তো সেগুলোই। তো একটু দাঁড়িয়ে, অনেকটা রাস্তা তো তোমরা তো জানো, উড়িষ্যা থেকে কলকাতা অনেকটা লং জার্নি। তো গাড়িতে অনেকটা টাইম লাগে, তো ওই জন্যে আমরা আর কি খাবার দাবার আমাদের দিয়েছিল সঙ্গে। আর আমার মাম্মাম দেখো বাবার কাছে সামনে একটু বসে রয়েছে। তো আমরা এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন অলমোস্ট দুপুর হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বাইরে রোদ্দুরও আছে। তো এসিতেও জানো তো কাজ করছে না, ভালো মনে হচ্ছে যেন গরম গরমও লাগছিল। আর আমাদের তো খুব এসিতে থাকা অভ্যাস, আর ওই জন্যে গাড়িতে তো এসি চলছিল। আর অতক্ষণ গাড়িতে বসে থাকা যায় না, খুব টায়ার্ড লাগে। তো মাঝে মাঝে দু তিন জায়গায় তো মিনিমাম দাঁড়িয়ে রেস্ট নিতেই হয়। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো এখন আমরা উড়িষ্যা থেকে কলকাতায় যাচ্ছি। তো আমাদের উড়িষ্যা যা ঘোরাঘুরি ছিল ঘোরা হয়ে গেছে। তো এবার আর পুরীতে যাইনি, তো নেক্সট টাইম যখন আসবো তখন যাব। আর গেলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমার মাম্মাম আর আমার বাবু দেখো খেলা করছে গাড়ির সামনে বসে বসে। তো আমরা উড়িষ্যা থেকে এখন কলকাতায় যাচ্ছি। তো দেখতে থাকো ব্লগটা। এই দেখো আমরা কলকাতায় বিদ্যাসাগর সেতুতে উঠে পড়েছি। যারা আমার ব্লগ দেখো তারা তো জানো, যাওয়ার দিনও এখান দিয়ে গিয়েছিলাম। তো এখনও বিদ্যাসাগর সেতুতে এই রাস্তা দিয়েই যেতে হবে। মাম্মাম, কি করছো তুমি? এই দেখো আমার মা এই খেলনাগুলো নিয়ে এসেছে উড়িষ্যা থেকে। এইটা, এই যে এই খেলনাগুলো নিয়ে এসেছে। এটা জেঠিমা দিয়েছে, যে জেঠিমা চাকরি করে ওই জেঠিমা দিয়েছে। এই দেখো অ্যাম্বুলেন্স কার, এইগুলো সব সুতো ধরে টানলে চলে। তারপর এই প্লেনগুলো চলে। আর দেখো মামাও খেলা করছে এখন, আমার সোনামাটা প্লে করছে। ওটা কি দিয়ে খেলছো মা? এই দেখো এগুলো ফুল সব কিছু নিয়ে এসেছে। আরও অনেক খেলা, অনেকগুলো পুতুল অনেক কিছু যা যা দিয়েছে ওই বাড়ি থেকে সব, ওইগুলো আমি পাঠিয়ে দিয়েছি। আমার বাবু নিয়ে গেছে আমাদের বাড়িতে। এই খেলনাটা সব থেকে আমার মার প্রিয়। এটা দিয়ে হচ্ছে মা রুটি বেলে, উড়িষ্যা যখন গিয়েছিল তখন এটা দিয়ে রুটি বেলে। যাতে এটা আমার মামামের প্রিয় রুটি বানানো। আমরা টায়ার্ড হয়ে যাই, কিন্তু দেখো আমার মেয়ে টায়ার্ড হয় না, ও তো খেলেই যাচ্ছে ও আর টায়ার্ড হয় না। ও গাড়ির মধ্যে একটুখানি ঘুমিয়েছিল, তো ওই জন্যে এখানে এসেই আগে খেলা যত ছিল সবগুলো ঢেলে ঢুলে এই খেলা শুরু করে দিয়েছে। মানে না খেললে আর হলো না, গাড়ির মধ্যে ঘুমিয়েছিল না, ওই জন্য আগে এখন একটু খেলে নিচ্ছে। যখন আবার একটু টায়ার্ড হয়ে যাবে তখন ঘুমোবে। আর দেখো আমাদের ঘরটা সব এখান দিয়ে এলোমেলো রয়েছে, এত ঘুরলে আর ভালো লাগে, এমনিতেই টায়ার্ড, তারপরে আবার এখন আর কিছু করবো না। ও খেলা করছে, একটুখানি খেলা করে ও টায়ার্ড হয়ে গেলে তারপরে ওকে শুইয়ে দেবো। দুষ্টুকে বেঁধে দেওয়া হয়েছে, দরজার সঙ্গে বেঁধে রাখা হয়েছে, দুষ্টুমি করে বলে। দুষ্টুমি করে মা, ওই জন্যে ওকে কোমরে এদিকে বেঁধে দেওয়া হয়েছে। এই দুষ্টু, কেমন লাগছে? কোমর বেঁধে দেওয়া হয়েছে দুষ্টু মাটার। আর যেতে পারবে না। কেমন লাগছে? হ্যাঁ,
আর খোলা হবে না, আর খোলা হবে না। ওপেন, ইউ নিড টু ওপেন। হ্যাঁ দেখো আর যেতে পারছে না, সরতেও পারছে না। কি বুদ্ধি দেখো। তো দেখতেই পাচ্ছ খুবই টায়ার্ড এখন, অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। কারণ হচ্ছে চেহারা দেখেই তো বুঝতে পারছো, জানো না ভালো লাগছে না। মানে সেই সকাল সকাল বেরিয়েছি না উড়িষ্যা থেকে, তো রাস্তায় আস্তে আস্তে তো অনেকক্ষণ লাগে। এখন অলমোস্ট 6টা 6:30 বাজে সন্ধ্যা। তো আমি এখন কলকাতা বাড়িতে খুবই টায়ার্ড হয়ে আছি, এখন খুব ঘুম পাচ্ছে। ওই জন্য কথা বলতে ইচ্ছা করছে না। তো দেখতেই পাচ্ছ হাল তো বেহাল। তো যাই হোক না কেন, তো এখন আর বেশি কথা বলবো না, কারণ এখন খুব টায়ার্ড। আর সকাল সকাল তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ তো জানো গ্রামের বাড়ি, তো অনেক দিন পর আমরা গিয়েছি আর অনেক দিন পর আসছি। তো গ্রামে অনেক লোক আসে, আসার সময় অনেক লোক আসছিল, আর তারপর সবাই কান্না করছিল, এই করছিল ওই করছিল, সবার সঙ্গে কথা বলা এই করতে করতে আর সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা আমি নিজেই বানাই। তুমি তো জানো কেউ অতটা মানে কেউ হেল্প করেই না। তো ওই জন্যে আর সবার সঙ্গে কথা বলা সব কিছু করতে করতে আর হয়নি। তো যাই হোক, তো এখন ওই জন্যে আর এখন খুব টায়ার্ড হয়ে আছি, আর কথা বলতে ইচ্ছাও করছে না। তো আমার একটা ভিডিও বানানো আছে, সেটা কিছুদিন আগে, তো আমার ইন্টারনেটের প্রবলেম ছিল বলে আমি সেটা ভিডিওটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে, কিন্তু ভুলে গিয়েছিলাম। তাই ভাবছি এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো, ওটাও কলকাতার ভিডিও, ওটাও তোমাদের খুব ভালো লাগবে আশা করি। তো ওই ভিডিওটা দেখতে থাকো, আর আমি ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আসছি পরে কথা বলতে। হ্যাঁ, এই দেখো সকাল সকাল রান্না বাড়া চলছে আমাদের বাড়িতে। ভাই এসেছিল, তো ভাই রান্না করতে পারে খুব সুন্দর। তো ভাইকে আমি বলেছি স্পেশালি আমার জন্যে আলু আর পটল রান্না করতে, তো ওটাই রান্না করছিল। তো ভাই খুব ভালো রান্না করতে পারে, কিছু কিছু স্পেশাল, যেরকম আলু পটল, তারপরে ইঁচড়। আর মা এখানে শাক ক্লিন করছে, অনেক দিন শাকও খাইনি, তো ওই জন্যে শাকও বানানোর জন্য শাকও নিয়ে এসেছিলাম। তো এই যে আমাদের রান্নাবাড়া কমপ্লিট। তো ভাই আলু পটল ইঁচড় বানিয়েছে, শাক আর ডাল আর একটা কিসের সবজি, তো শশা, এই সব। এই যে আমাদের খাওয়া দাওয়া সব কিছু রেডি, মা এখানে সার্ভ করছে। তো জানো তো আমরা নিচে বসেই খাই, আমাদের টেবিল চেয়ারগুলো সব ভেঙে গেছে, মানে 4-5 বছর বাড়িতে আসি না বলে ওগুলো বসলে কেমন যেন কটকট শব্দ হচ্ছে। টেবিল চেয়ারগুলো, চেয়ার আছে 2-1টা, কিন্তু আমরা তো অনেক, এখন তো 4-5 জন 6 জন কলকাতার বাড়িতে, তো ওই জন্যে আর চেয়ারে বসে না, আমরা নিচে বসেই খাই। এখানে যেমন ওরকমই চালাতে পারি। আর এই দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, ভাই আমরা সবাই মিলে তো একটা জায়গায় যাব। তো ওই জন্যে খুব দুপুরে রোদ্দুর, মানে খুবই রোদ্দুর, আর খুব গরম ছিল। আর তখন আমার মেয়ের মাথায় চুলও ছিল। তো কদিন আগের ভিডিও তোমাদের তো বললাম, তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর এই যে টোটোতে চড়ে আমরা যাচ্ছি এখন মেট্রো স্টেশনে। তো আমাদের বাড়ির কাছেই তো মেট্রো, তো যেখানে যাই মেট্রোতে গেলেই আমাদের সুবিধা হয়। তো এক জায়গায় যাচ্ছি, এই যে আমরা আগে চলে এসেছি ভাই আর বাবু, আর আমাদের পুচকি দেখো 3 জন পরে পরে আসলো, আমি মার মাসে আগেই চলে এসেছি। আমরা এখন মেট্রো স্টেশনে এসে গেছি। তো আমরা আস্তে আস্তেই মেট্রো একটা ছেড়ে দিল, আর মেট্রো মনে হয় 10 মিনিট পর পর আসে। তো অনেক দিন আসি না, তো ওই জন্য আমার টাইমটা ঠিক খেয়ালও নেই। তো আমার মাম্মারও খুব ভালো লাগছে, প্রথমবার এটা দেখছে, আর আমিও অনেক বছর পর তো মেট্রোতে করে এখন যাচ্ছি। এটা মেট্রো স্টেশন। মাম্মাম কোথায় এসেছো? মেট্রোতে উঠবে? দেখো আমার মা মেট্রো স্টেশনে। এই যে আমরা মেট্রোতে উঠবো। কার্ডে কি হয়েছে? মাম্মাম ভাল লাগছে? হ্যাপি? মা হ্যাপি? এই যে মেট্রো এসে গেছে স্টেশনে,
আর আমার মাম্মাম প্রথমবার মেট্রোতে উঠবে, মানে আমার মেয়ে। আর মাসিও আছে আমাদের সঙ্গে, তো মাসিও নাকি প্রথমবারই উঠছে মেট্রোতে, আগে কখনো ওঠেনি। তো আমার মেয়ে আর মাসি প্রথমবার মেট্রোতে উঠছে। তো মেট্রোতে ওঠার কেমন অভিজ্ঞতা সেটা মাসির কেমন লাগলো আর আমার মেয়ে কি করলো সেটা আমরা বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, ওরা কি কি করেছে। তো আমি এখন বসে রয়েছি, তো মেট্রোটা এসি আছে বলে খুব আরাম লাগছে, মানে খুবই আরাম। আমার মামামেরও ভালো লাগছিল। আর দেখতেই পাচ্ছ ওখানে আমার মেয়ে বসে রয়েছে আমার বাবা মায়ের সঙ্গে। আর বেশি একটা লোক নেই, ফাঁকা ফাঁকাই আছে, দুপুরের টাইম তো ওই জন্যে। আর এখানে মাসি বসে আছে আর আমি মাসির অপোজিটে বসে আছি। তো চলো বাড়িতে গিয়ে কথা বলছি। আজকে অনেক রাত হয়ে গেছে, এখন এখন আমরা ঘুমোবো। তো যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। আমি প্রথমবার মাসি আর আমার মেয়ে মেট্রোতে উঠলো। তো ওখানে উঠে কি হয়েছিল বলো তো, মেট্রোতে দরজাটা কেমন একটু বন্ধ হয় আর খোলে না, তো ওটাই দেখে আমার মেয়েটা একটু ভয় পেয়ে গিয়েছিল, মানে আমার মামাম। তো প্রথমবার উঠেছে, তো দরজাটা আমি শাট করে বন্ধ হয়ে যায়, খুলে যায়। আর মাসিও খুব আনন্দ পেয়েছে, আর আমি তো আগে উঠেছি, যাই হোক ওরা দুজন প্রথমবার মেট্রোতে উঠলো। আর এটাই ছিল আজকে ছোট একটা শেয়ার। তো আজকে উড়িষ্যা থেকে আসলাম, একটু টায়ার্ড আছি। তো যাই হোক না কেন, অনেক রাত হয়ে গেছে, আমাদের সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সব কিছু করবো। তো আর আমি ভিডিওটা ওই জন্যে বেশি দূর এগোবো না, জাস্ট তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্যই আসলাম। একটুখানি কথা বলবো, বেশি আর বলবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লকে। কারণ আমার মেয়ে বাইরে কার্টুন দেখছে, তো যখন তখন এসে দরজা ধাক্কাতে পারে আর চিল্লাচিল্লি করছে খুব। তো ওই জন্যে আর বেশি কথা বলবো না, কখন চলে আসবে কখন কি হবে আর কথা বলতেই দেবে না। তো হাত থেকে ফোনটাও নিয়ে নিতে পারে। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। বাই বাই, গুড নাইট।